হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো গাইস। তো দেখতে পাচ্ছ আমার সামনে কিছু ডার্টি ভিডিওস রয়েছে। তো আজকে আমি এগুলোকে ক্লিন করে তোমাদের সামনে ইন্ট্রোডিউস করবো গাইস। তো চলো এগুলোকে আমাদের এই কালেক্টিং বাস্কেটে কালেক্ট করে নিই, যেন তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো। তো গাইস, আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা গাইস। তো গাইস, চলো আমাদের বাকি ভিগাসগুলোকে আমরা বাস্কেটে কালেক্ট করে নিই, দেন আমাদের ক্লিনিং পয়েন্টের দিকে চলে যায় গাইস। আমাদের বাস্কেটটা আজকে ছোটো হয়ে গেছে, তো কোনো বিষয় না গাইস। গো গাইস, তো ভিউয়ার দেখতে পাচ্ছ আমি আমার ক্লিনিং পয়েন্টে চলে এসেছি। তো চলো আমাদের ভিগেলসগুলো একে একে ক্লিন করে, তো চলো আমাদের ফার্স্ট ভিগেলসটি আমরা ক্লিন করে নিই গাইস। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি মাউন্টেন কার গাইস, খুবই সুন্দর পিঙ্ক, ব্লু অ্যান্ড স্কাই ব্লু কালারের 4 হুইলার্সের একটি মাউন্টেন কার। তো নেক্সটটি রয়েছে, চলো গাইস দেখে নিই। ওয়াও গাইস, খুবই সুন্দর একটি অ্যানিমেল জু ট্রাক, ব্লু অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন গাইস, খুবই সুন্দর 6 হুইলার্সের। তো গাইস চলো দেখে নিতে কি রয়েছে গাইস। ওয়াও, খুবই সুন্দর একটি রেসিং কার, টার্জান ডিএস রেসিং কার গাইস, খুবই সুন্দর পিঙ্ক, ব্লু অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন গাইস, 4 হুইলার্সের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ডুয়েল ডিকার বাস। ওয়াও গাইস, একটি ব্লু কালারের ডুয়েল ডিকার বাস, খুবই সুন্দর 4 হুইলার্সের গাইস, অসাধারণ একটি মডেল গাইস। তো আর ভিগেলস রয়েছে, তো চলো তো গাইস এই ভিগেলসগুলোকে আমরা একে একে ক্লিন করে নেব। গাইস দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি পুলিশ জিপ, খুবই সুন্দর গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এটি হলো একটি গ্রিন, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন একটি। এখানে আরও কিছু ভিগেস রয়েছে গাইস, দেখতে পাচ্ছি একটি মিনি সাইজ ড্রাম ট্রাক রয়েছে, রেড অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের 4 হুইলার্সের একটি ড্রাম ট্রাক। ওয়াও, অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি গাইস খুবই সুন্দর একটি স্পাইডারম্যান কার, রেড, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের 4 হুইলার্সের একটি স্পাইডারম্যান কার গাইস। অ্যান্ড গাইস আমাদের লাস্ট ভিগেলস দেখতে পাচ্ছ গাইস, খুবই সুন্দর একটি ট্যাক্সি, ব্লু অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশনের একটি ট্যাক্সি গাইস, 4 হুইলার্সের। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল গাইস, আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো খোদা হাফেজ গাইস।